না সময়ে যখন বিড়ি ধোয়া তারির হাড়ি শুধু ডাকছে আমায় বাংলার বোতলে ঠেকায় মাথা মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায় আয় কাবিয়া আয় কাবিয়া হিরোইন খেতে আমি যাই যখন আপনি বলতে সালাম কাবিনি রেঙ্গা ছেড়ে যখন গালে দিতে যাই কইনি বলেছে আয় কাবিয়া আয় কাবিয়া আয় কাবিয়া আয় কাবিয়া আজকের আমার বিয়ে রাত একটায় লগ্ন খুব টেনশনে আছি বলি কি হয় কি হয় মেয়ে মরবে না আমি মরব সকালতে আমি না খেয়ে আছি সবকিছু আমি না খেয়ে থাকতে পারি কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না তাই পয়সা খুব শর্ট একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে এই মদের চাবাটা খুলবো তবে রাত ১২টা কাঁদবে মেয়েটা ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য তোদের ভাগ্যে জুটবে না অঙ্গ ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য তোদের ভাগ্যে জুটবে না অঙ্গ কেন রাবড়ে আসা মা এই অবস্থা আর তো পাই না মন আমার নাস্তা না বুঝিয়ে পড়ানো পাঠে পাঠে জজমান বাড়িতে আতক চাল যাইছে কাঁইতে কাঁইতে সাধনা তোলাতে বাচ্চা ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য তোদের ভাগ্যে জুটবে না অন্য ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য তোদের ভাগ্যে জুটবে না অন্য ঠাকুর মশার গায়ে হাত ইকি ব্রহ্ম হত্যা করেছি দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়বো বলে বের হয়েছি আশীর্বাদী টাকাটা চাইলাম ঠাকুর মশার গায়ে হাত তা তুমি ভস্মকর দাওনি তেমনি দিয়েছি আকেল করে কি করলে কেজি খানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি বাহ খা ঘুচিতে চলে গেছে তাহলে তো সাধনা তোলায় মন্ত্র পড়তে যাবো কনের পিছি বাচ্চা দিল কনের পিছির বাচ্চা হয়েছে হ্যাঁ এ কি মেয়ে ছেলে তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস তাও ৯ মাসে পড়েছে আল্ট্রাসোনোগ্রাফি হয়েছে আবার লুবি মেয়ে ছেলে কোথাকার যাই বাবা একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়তে হবে এখন আমি চাই ঠাকুরমশাই এই বিয়ে বাড়িতে মন্ত্র পড়াবে হ্যাঁ তের বাবা ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি তা তুই বাঁশ বাগানে খানার গোলে কি করছিস এই বাঁশ বাগানে হালকা হালকা মারছি এই আজকে তো শুভ বিবাহ জীবন মরণ খেলা তুই মদ খাচ্ছি এই ঠাকুরমশাই কোনো সঙ্গী সাথী পাচ্ছি না একটু চলবে নাকি আমার গায়ে দেবতা আছে নামা বলি আছে কি বলছি ঠাসকো চল মারো একবার এ খেলে মনের গতি বেড়ে যায় আর মন্ত্রে এক্ষুনি বলবল করে বার হবে মন্ত্র বলবল করে বার হয় হ্যাঁ তুই বলছিস হ্যাঁ কিন্তু কি করে খাইবো না আমার গায়ে পইতে আছে তের বাবা পইতে পইতে কানে জড়ি মেরে দেবে তুই যখন বলছিস মন্ত্র বলবল করে বার হয় তবে মাল ঢাল ঠাকুরমশাই এগুলো খেয়ে একটু চাটের ব্যবস্থা করতে হয় বলি মুখে দেবার কি রেখেছো ওই কেজিখানে পকোড়া নিয়ে চলে এসেছি থাক থাক ও তো বাড়ির ছেলে পুলে খাবে না তুমি এ করো এই ৫ টাকা চিপস আছে এই চিপসটা তুমি কাটো নে প্যাক কর প্যাক কর প্যাক কর তুমি চিপস খাও না না বলতে খুলে খাই দাও হ্যাঁ ওতে আমাদের ঠাকুরের নাম লেখা আছে হরে কিনা না গাদা দেবতানে খেলা যাবে না দেবতানে খেলা করলে আমাদের টিগরি কাঁপি দেবে ভগবান ভগবান ক্ষমা করে ভগবান পাপ করছি ভগবান হ্যাঁ দেবতানে খেলা আমার মত করে খেলা আমার সম্মান আছে না তুমি চিপস কাটো শুয়ারের বাচ্চার আকেল দা সব ছড়িয়ে দিতে রে ও গুড়ি গুড়ি খাবো কেন তোমার চলাফেরা পুরো উল্টো পাল্টা চলাফেরা করবে এবার তো মুখে কিভাবে কি দেবো বলো দিদি এগুলো খেলে একটু মুখে দিতে হয় আমার একবারে ঢুকছি না এবার ইনসুলিন দিতে হবে রে বাবু সকাল তো না খেয়ে আছি তো শরীর পড়ে গেছে একবারে মালজানো যাচ্ছ কোনো টেস্ট পাচ্ছি না কোনো টেস্ট পাচ্ছি না একটু খেয়ে দেখ তো কোনো টেস্ট পাচ্ছি না ইতি ভস্কার মতো গ্যাস কেন একবার কোম্পানির বেইমান ভালো করে লঙ্কা লবণ মারছে না সাগরে যদি মদ হতো হগে না কেন নো না মাতালে পেট ভরে খেতো পয়সা তো লাগতো না চিপকড়ার সাথে কেন পাই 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 না
কেন চিপসে টেস্ট পেলাম না লাইটটা মাত্র দেখি দাঁড়াও আমি বিড়ি করে লাইট কোথায় পাবো মেয়াদ আছে আমার কাছে দাঁড়াও লাইটটা মাত্র দেখি কেন টেস্ট পেলাম না দেখি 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 এ তো শুকনো পায়খানা এবার ঠান্ডা চা কু খাই দিয়েছে রে শালা যেন আমি ক্যাডবেরি খেয়ে ফেলেছি দেখি যেন শালা নেড়ো হয়ে বসে আছে ওই জন্য কথায় বলে মদ খা আর গু খা সমান মর তুই আমার শুকনো পায়খানা খাই দিছি ঠাকুর মশাই আমি যে অসহায় তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে ঢুকে যাচ্ছি কেন বলে দিন হচ্ছে কেন ও বাবা রে বাবা ও বাবা হ্যালো কি হলো কি প্রাইভেট গল্প হচ্ছে নাকি কিভাবে মানে ইয়ে করে বলে দিচ্ছি কি বলছো চলবে না দাঁড়াও দিচ্ছি পরপর হচ্ছে এখন হবে কি বলছো দাদা দাঁড়া করো না ধরো একটা ঝোঁক ফুসতে আর বাকি আছে ওই ঝোঁকটা খুঁজে আমি বাড়ি ফিরে যাব তোর উল্টো পাল্টা দেখছি কেন কি দেখছো কি সুন্দর করছে সত্যি তুমি যে আমার বউ হচ্ছে না লাজে রাঙা হলো কোনে বৌরি মালা বদল হবে রাতে মালা বদল হবে রাতে লাদি রাঙা হলো কোনে বৌরি লাদি রাঙা হলো কোনে বৌরি মালা বদল হবে রাতে মালা বদল হবে রাতে মালা বদল হবে দেখা দিনই এলো কাছে সেজে আছি নববধু সাজে স্বপ্নে দেখা দিনই এলো কাছে সেজে আছি নববধু সাজে নাচে রে খুশিতে আমার মন কত না সুখে আমার জীবন স্বপ্নে দেখা দিনই এলো কাছে সেজে আছি নববধু সাজে স্বপ্নে দেখা দিনই এলো কাছে না পেরে খুশি দে আমার মন কত না সুখে আমার জীবন আমার জীবন আমার জীবন আজ আমার বিয়ে রাত একটা লগ্ন কখন তুই বড় আসবি আর বাসুকে চোখে কোন আবি আমি বুঝতে পারছি না কিন্তু ঠাকুর মশাই এখন আসে না কেন ঠাকুর মশাই কোথায় গেল Thank you.
আমি গাইব কবে ভগবান ভগবান টাকাটা ঝাড়ই যাচ্ছিল ভগবান পাইয়ে দিও ভগবান বেকলে পড়েছি ভগবান রাত একটা লগ্ন পৌনে একটা বাজে দেখি ছাদনাতলার দিকে যাই একই ঠাকুর মশাই তুমি মদ খেয়েছো মদ খাবো নাকি ফ্যান খাবো কি বলছো কি ঠাকুর মশাই তোর বাবা কই নানি মুখতে সাথে হবে যে বাবা অন্য কাজে ব্যস্ত আপাতত তুমি সেরে নাও ঠিক আছে আমি তোর বাবা আমি ঠাকুর মশাই টাকাটা বেশি করে দিই ঠিক আছে এসো বস বেশি গ্যান দিচ্ছে বেশি চুলগুনি নে না না বুকে আগাল লাগবে তাই বললাম আমার শেখাতে হবে না আমি ঘর চাজি বামুন না আমি জানি তো শেখাচ্ছি আমি বল মা তোর নাম কি বল আমার নাম বসুমতী ধর তারা কি এটা খোল তারা কি খোল এটা শৌচালয়ে পাইপ কেটে নিছে ও ভগবান তেটা দি কি হবে এটা দে নানিমু ভাবে তোরা জোয়ার করবি আমার সব তো সব ফুরুনে মেরে দিতে ঠিক আছে নাও আমি তোর বাবা আমি ঠাকুর মশাই টাকাটা বেশি করে দিই দেব বল মা তোর নাম কি আমার নাম বসুমতী ধর গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি গন্ধে গন্ধে গন্ধেটা বেশি করে চাপ দে বল গন্ধে তুমি যেমন বলছো ওই বলছো গন্ধে পুষ্পাঞ্জলি গন্ধে পুষ্পাঞ্জলি বসে মুতি ধর বসুমতী ধর ওই হলো বেশি জ্ঞান দিচ্ছে মেয়ে ছেলে একবার বেশি চুলকুনি একবার কি বলছো কি ডাক্তার মশাই আমি ভর্তা দিব না আমার শেখা হবে না আমি জানি তো তো বাবার নাম কি আমার বাবার নাম উচিয়ে ধর উচিয়ে ধর তো ঠাকুরের নাম কি এই আমার ঠাকুরের নাম উচিয়ে ধর তো বাবার নাম কি টিপে ধর আরে কোন জায়গায় বসো ঠাকুর মশাই ছাড়ো মুচকো পি না হে পিনে তো মুচকো চি না হে চিনে তো মুচকো পি না হে পিনে তো মুচকো চি না হে চিনে তো সত্যি ভাই সারা রাস্তাটাকে আমার যেভাবে কাতরাতে নিয়ে এলি সর্বশরীরটা পুরো আমার লাল হয়ে গেল দেখো তুমি আর বই দি তা তোমার লাল কোন কার লাল করো বলো আরে কাকে কি বলছো হ্যাঁ কিন্তু মেয়ে কোথায় বলো চিন্তা করো না ওই আমার ননদ বসেই আছে শালা বেঈমান কাফুর গা এ মেরা সাগজা মদখুর পরে আছে শালা আমার টাকা মদ কে শালা মদ আ জম্পুরিয়া মদ কে মারলো আমি করছেন মদখুর কথা কারা মদ কে মারলো আমি করছেন উল্টো পাল্টা মানুষ চলা ফেরা করছেন নেশা হয়ে গেছে আপনি কি উল্টো পাল্টা সে ওদের ওম শান্তি ওম শান্তি আয় বাবা তোর নাম কি বল আমার নাম হ্যাঁ আর নাম গোজেদে গোজেদে ঠাকুরমে কি হচ্ছে কি ঠাকুরমে সেই কেন তুই গোজে দিদি বলে আমি তোর মাথা ধরে গোজে দিলাম আ ভালো না গোজানন্দ দি তা ওইটা বলবি তো গোজেদে গোজেদে করতে যে গোজেদে গোজেদে তো বাবার নাম কি হ্যাঁ বাবার নাম গেতে দে গেতে দে একটা নামে ছিরি গীতানন্দ দে তা ওইটা বলবি তো মাথায় যখন ফিরে গেতে দেবো না তখন গেতে দে বলা গেতে দে গোজেদে গোজেদে নামে ছিড়ি দেখ না গোজেদে গেতে দে তো ঠাকুরের নাম কি আর ঠাকুরের নাম হ্যাঁ আর মা কাছে জিজ্ঞেস করতে হবে তো গোত্র কি গোত্র হ্যাঁ গোত্র কয় মুড়ি গোত্র একটা গোত্র ছুরি কুয়ে মুড়িতে একটা জায়গার নাম ওমা বসমুদি তো গোত্র কি সান্ডিল্য আহ কত সুন্দর গোত্র দেন জানো ইয়ামা বাজিয়ে গেল আহ পড়াশুনো কত দূর গোজেদে নেকাপড়া নেকাপড়া 0.5 নে বল মন্ত্র বল মদ মাতাল চরিত্রহীন তেরেঙ্গা খাওয়া একলা বলবো শালা ঘুমোচ্ছ শ্মশানের খাতায় পা দে ঘুমোচ্ছ বেমানে শ্মশানের খাতা খোলা জানো না মন্ত্রটা সেরে নাও না বাসর ঘরে কত ঘুমুতি পারো আমি ট্যালেন্টটা দেখব ঘুমোচ্ছ নে বল মদ মাতাল চরিত্রহীন তেরেঙ্গা খাওয়া বাপের সুপুত্র বাপের তেজ্য পুত্র পুলিশ কেসে জড়িত জড়িত সকল কেসে জর্জরিত নম নম আয় পুলিশ কেসে জড়িত আয় পুলিশ কেসে জড়িত এই শালা চৈতন্য হাজরি গেল তোর বের গুষ্টির পিণ্ডি মারি চৈতন্য হাজরি তুই বের গুষ্টি মারি ঠাকুরসাই ঠাকুরসাই রাগ করো না ও ভুল করেছে তার জন্য তোমার পা ধরে আমি ক্ষমা চাচ্ছি ঠিক আছে আমি তোমার 50 টাকা বেশি দেব
তবে আয়। বল যা ইনকাম করিব জঙ্গিয়া করিব, বউকে অর্ধেক ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম, ফের ঘুমাচ্ছ? মায়ের গর্ভে থেকে ঘুমিয়ে আসছো, ঘুম পোষেনি? মন্ত্রটা সেরে নাও না, হ্যাঁ মন্ত্রটা সেরে নাও না। বল যা ইনকাম করিব জঙ্গিয়া করিব, বউকে আধা ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম, মাংস দিব নম, পরনে লাল শাড়ি দিব নম, ঠোঁটে লাল পালি চুল পালি নীল পালি দিব নম নম। আই আগলা সবতে পারবো, আই আগলা সবতে পারবো। তুই ফের কি কই, ফের চৈতন হাত দিলি? তোর ফের গুষ্টি মারি আমি, তুই চৈতন হাত দিতি? ঠাকুরমশাই ঠাকুরমশাই, বারবার কেন তুমি অসন্তোষ করছো? আরে বাবা, ও ভুল করেছে, ক্ষমা চাইলাম, তবু তুমি কি আমার সন্তুষ্ট হলে না? আমি তোমার 100 টাকা বেশি দেব। তবে আয়। ওমা বসেমুতি, বল খাবো দাবো? খাবো দাবো, মোটা হবো? মোটা হবো। শ্বশুর বাড়িতে গিয়ে? শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো? নম নম। বউ দেখো ঠাকুরমশাই, ঠাকুরমশাই এসব কথা কেন বলছো? মেয়ে ছেলে বেশি ফ্যাসফাস করে একদম ঢুকিয়ে দেবো একদম। বহুত বেড়েছি না ঠাকুমার শুয়ে লাগছি, প্যার প্যা করে মাটি পড়ে ঢুকিয়ে দেবো একদম। বহুত খেলেছি, খেলা বন্ধ কর, আমি আগুনে হাত দিচ্ছি। একবার তোর সোপানে কলে মাটি পড়ে ঢুকিয়ে দেবো একদম, তোর শুদ্ধ করে ঢুকিয়ে দেবো একদম, প্যার প্যা করে দুজনের মাটি পড়ে ঢুকিয়ে দেবো একদম। বহুত বেড়েছিস রে, বহুত বেড়েছি, এখানে গোজেতে বসে আছে, একবার মাথা ধরে না মাটির ভেতরে একবার গিতে দেবো একদম। সারাটা মানুষ ইচ্ছু করছে, মানুষ ইচ্ছু করছো? হ্যাঁ, উত্তর নিয়ে বাঞ্চা বলা যাচ্ছ সারাটা। টাকাগুলো ঝাড় খাবে বলে দেখেছো? বাস্তবে যা হচ্ছে সেটা বিয়ের আসরে পেশ করা হচ্ছে। ঠাকুমার সঙ্গে বেশি লাগবিনি, মন্ত্রটা বলতে দে। ওমা বসেমুতি, বল বল শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাচার করে, পাচার করে অশান্তি বাঁধাবো? নম নম। বউ দেখো আমার ঠাকুরমশাই কেমন ঠাকুরমশাই, এসব উল্টো পাল্টা কথা বলে কেন ওকে শোনানো হচ্ছে? তোর না জুলহাটে মাটির নিচে একদম শেষ করে দেবো একদম। বারবার তুই মেয়ে ছেলে শুধু ফকর পাবো, দেখবি যাবো দেখবি বেশি একদম শেষ কর। বাস্তবে যা হচ্ছে সেটা পেশ করা হচ্ছে, খেলা বন্ধ কর তুই। বেশি একবার মেয়ে ননদ হয়ে গেছি বলে যা মনে করেছিস তাহলে বেশি একদম ইয়ে করবি একদম, বলে একদম তুই হেলদি করবো একদম। বল অষ্টমঙ্গলার পরে, অষ্টমঙ্গলার পরে বিধবা হয়ে সংসার ভাঙবো? নম নম। চল অগ্নিসাক্ষীটা সেরে দি, অং নম অগ্নিসাক্ষী নম পুণ্ডরীকাক্ষ। আমি কিছু বুঝতে পারছি না ভাই, তোর মতো অসুভের সঙ্গে বিয়ে আমি জানলি এ বিয়ে আমি কখনো করতাম না, আগে জানলি আমি গলে ধরে দিতাম। তুই মূর্তি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। চার হাতে পা এক হবে আজ, রা করো না সোনা বেড়ে যাবে চা। তুই বলছ না কথা, চার হাতে পা এক হবে আজ, রা করো না সোনা বেড়ে যাবে চা। চাই না রে বড় চাই না বাছুর নোনামি মাতালি রিকা। চার হাতে পা এক হবে আজ, রা করো না সোনা বেড়ে যাবে চা। চার হাতে পা চলছে মরণ, উড়ো পাখি হয় মন কাঁপে যৌবন। কি বলছো? তাই এই করে করে কি সকাল করে দেবে না? তাহলে বাসর কাটটা করবো কাকু। সংস্কৃতির রসতালে দোষ দেবো কার? কুসন্তান জন্ম নেয়
হয় না বধু বরণ চলছে মরণ বুড়ো পাখি হয়ে মন কাঁপে যৌবন হাতে দাও হাত করবো আশীর্বাদ হাতে দাও হাত করবো আশীর্বাদ দুটো থেকে বের হচ্ছে হাতে পাও এক হবে আছি রাহ করো না সোনা বেড়ে যাবে চার চার হাতে পাও ছি ছি ঠাকুরমশাই তুমি মাথায় মালের কাছে তোমার লজ্জা করছো না আমাকে তোমার বিয়ে দিতে হবে না তুমি এই মূর্তি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে মুগি নাজ মর জানি আমাকে অপমান করলি আমি চলে যাচ্ছি রইল ঝোলা চললেই ভোলা চলে যাক বান্ধন বয়ে যাক লগন আর করব আমি চুম্বন বাড়ে আকর্ষণ সমাজে ধরলো পচন লেখে গায়েন স্বপন ওরে মদ খেকে সমাজটা শেষ হতে চলেছে চলে যাক ব্রাহ্মণ বই যাক লগুন করবো আমি চুম্বন বাড়ে আকর্ষণ ওরে বনের কথা শুনে এতে নারীর জীবন সমাজে ধরলো পচন লেখে গায়েন স্বপন আমাদের কেন করো আপে শোষ আমাদের কেন করো আপে শোষ মানুষের নেই কোনো লাভ হাতে পা এক হবে আজ সোনা বেড়ে যাবে তার হাতে পা ঠাকুরমশাই তুমি রে বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ তোমাকে আমার সত্য করি প্রণাম করি ভক্তি করি আর মদ খেয়ে মাত্রা কত তোমার লজ্জা করছে না অর্ডার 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 নেশা কেটে গেছে যা বলিব সত্য বলিব সত্য বই মিথ্যা বলিব না আমরা বর্তমানে উলঙ্গ সভ্যতার তালে তাল দিয়ে চলেছি ঠাকুর বিসর্জনে মদকে না নাচলে আমরা আনন্দ উপভোগ করতে পারি না তাই বলবো ঠাকুর বিসর্জনে মদকে না নেচে আমাদের শিল্প সংস্কৃতি সভ্যতাকে আমাদের জাগিয়ে তুলতে হবে আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ আজ মদে লিপ্ত হয়েছি আমি ভুল করেছি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয় কত সোনার সংসার ভেয়ে ছাড়কার করে দেয় ওই মদ খেয়ে কত মায়ের স্মৃতি সিঁদুর মুছে গেল কত দিদি তার ভাইকে হারালো তাই অনুরোধ করে বলবে ভারত মায়ের ভারত সন্তান না তোমরা মদ খেয়ে আমাদের সমাজটাকে শেষ করে দিও না শেষ করে দিও না মদ চাই না দুধ চাই মদ মুক্ত সোনার বাংলা চাই ঠাকুরমশাই আমার নতুন করে একটা হুজুগ উঠেছে কি হুজুগ প্রত্যেক মনে মনে খালি মদের দোকান হচ্ছে আর আমরা একটু খাচ্ছি বলে সব দোষ কি আমাদের না ভাই এ দোষ তোমাদের নয় এ দেশ হলো তাদের যারা মদের লাইসেন্স দিচ্ছে বিহার মতো জায়গায় মদকে নিষিদ্ধ করা হয়েছে তাহলে এই পশ্চিম বাংলা কেন মদ নিষিদ্ধ হবে না আমরা সবাই চাইবো এই পশ্চিম বাংলায় মদ নিষিদ্ধ করা হোক তুই ঠাকুরমশাই গায়ে হাত দিলি আমি চলে যাচ্ছি মনে দুঃখ নিয়ে তোর বাড়ি লক্ষ্মীনারায়ণ পূজা কে করতে আসি দেখবো আমি চলে যাচ্ছি যেদিন ডাকবি না তোর আবার রুল বাড়ি বাড়ি শেষ করে দেবো একদম আমি চলে যাচ্ছি কোন দিন তোর আমাকে ডাকবি না নিজবিকারী বাচ্চা ঠাকুরমশাই গায়ে হাত দিলি ঠেলে ফেল দিলি এই মদকে অনেক উল্টোপাল্টা কথা বলেছি আর শুকনো পায় না খেয়ে যেন কার কাজ বলিনি যেন চলে আছি কোনোদিন তোর আমাকে ডাকি না কোনোদিন তোমাকে ডাকি না এ কুকুর তোর জন্য আমার বিয়ে আসুটা শেষ হয়ে গেল আমি ব্রাহ্মণ আমার সম্মান শেষ হয়ে গেল আমি চলে যাচ্ছি কোনদিন তোর আমাকে ডাকি না কোনদিন আমার রাগ তোরা জানিস না কোনোদিন ডাকবি না সোপায় না করে মাটি বলে তোর আমি শেষ করতে পারবো আমি চলে যাচ্ছি কোনদিন তোরা ডাকবি না তোর কোনো বাচ্চা হবে না তুই নিঃবংশ হবি কোনদিন তোর আমাকে না কোনদিন তোর আমি এই বুঝি চলো আমাদের বাসর অর্ডার করতে হবে চলে ঠিক আছে চলো ভাই আমি তোমাদের বাসর ঘরে পৌঁছে দিই তুই একটু ডাকলি নি ঠাকুরমশাই কেন ডাকিনি জানো কেন তোর তো অনেক জিনিসপত্র হয়েছে আরে বাবা জিনিসপত্রগুলো নিয়ে যেতে গেলে একটা লোকের প্রয়োজন আছে আমি নিজে গিয়ে তোমার বাড়িতে পৌঁছে দেব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে আমি কথা দিচ্ছি আজ থেকে কোনোদিন আমি আর মদ খাবো না এই তোমাদের মধ্যে পুরুষ না একদম হাজার কথা দিয়ে কথা রাখে না কারণ তোমরা যদি হাজার অন্যায় করো না এই সমাজটা মেনে নিবি কিন্তু আমাদের মধ্যে নারীরা একদম খালি এই সমাজটা কোনোদিন মেনে নেবে না তাই শুধুমাত্র লগ্ন মাস্টার ভাই বাধ্য তোমাকে আমি মেনে নিলাম দেখো অনেকে অনেক রকম ভাবে শপথ করে কেউ ঠাকুরের উঠে শপথ করছে কেউ ছেলেপুলে মাথায় হাত দিয়ে শপথ করছে আজকে তোমার আমি একটা ওই অন্য জায়গায় হাত দিয়ে শপথ করবো কোথায় তবে দেখো এই নেকলেসটা কর এটা মানে মায়ের নেকলেস মায়ের দিয়ে নেকলেস শপথ করলাম আজ থেকে কোনোদিন আমি আর
मत खाबो ना ए झिलमी झिलमी राते आले वाधारी राते अग्नि में शेर रंग बदल जाते के जानी कबल दिखाए ए रात गाने सुनो ए रात गाने सुनो ए रात गाने झिलमी झिलमी राते आले वाधारी राते झिलमी झिलमी राते आलुआ झाबी राते अग्नि में शेर रंग बदल जाते के जानी कबल दिखाए ए रात गाने सुनो ए रात गाने अशीत संदोषा डीजे बापी डू शायरी नंबर पोल।